আরে মামা বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ বাঁচাও। আরে টুনি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি আজকে এত তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছো কেন? আরে মোটু মামা, আজকে তো স্যারের মা মরে গেছে। আরে কি বলো? হ্যাঁ হ্যাঁ, এর জন্য আরো 3 দিন স্কুল বন্ধ দিয়ে দিছে। আরে স্যারের মা তো অনেক ভালো ছিল, কে জন্য মারা গেল? আরে আরে মোটু মামা, তোমার কি খবর? আরে আরে মাস্টার মশাই, এই যে ভালো আছি, তোমার মা নাকি মারা গিয়েছে আজকে। আরে কে বললো তোমায়? আরে আমাকে তো টুনি বললো তুমি মারা গিয়েছো, এই জন্য তোমাকে দেখতে আসলাম। আরে আজকে তো টুনির শেষ দিন হবে। আরে টুনি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো ছাড়বো না।